লোকে আমায় কি বলে জানেন, ব্যর্থ প্রেমিক। না মানে কেন, শুধু কি আমি একাই প্রেমে ব্যর্থ হয়েছি নাকি? কত হাজার মানুষ তো হয়েছে, স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর হয়েছেন, এবং তাতে সে ছন্দ মিলিয়ে এমন কাব্য রচনা করেছেন যে আজও প্রেমে পড়লে ও প্রেমে বিরহ হলে সকল বাঙালি রবীন্দ্রনাথকে স্মরণ করে। কিন্তু কেউ রবীন্দ্রনাথকে ব্যর্থ প্রেমিক বলে না কেন? আসলে কিভাবে শুরু করব বুঝতে পারছি না, তাই প্রশ্ন দিয়ে শুরু করলাম। কারণ সাধারণ মানুষ কোনোদিনও এই দৃষ্টিকোণ দিয়ে ভেবে দেখার চেষ্টা করবে না। না না, আমি অসাধারণ কেউ নই, আমি অতি সাধারণ একজন লেখক এবং সৃজনশীল মানুষ। আর গুরুজনের কথা অনুযায়ী সৃজনশীল তারাই হয় যারা ব্যর্থ হয়েছে, ব্যর্থ হয়ে মনের আঙিনায় লুকিয়ে রেখেছে সেই সব বিরহের গল্পগুলো, যা দিয়ে প্রতিনিয়ত নব ও আধুনিক কিছু সৃষ্টি করার চেষ্টা করছে। ঠিক আপনাদের সবার মতোই আমিও প্রেমে পড়ি আমার কলেজ জীবনের শেষ বছরে। প্রেমে পড়ি দুই মায়াবী চোখের, আর সময়ের সাথে তাল মিলিয়ে ভালোবেসে ফেলি সেই মানুষটার অন্তরাত্মাকে। প্রত্যুত্তরে সেও আমাকে ভালোবাসে এবং আমাদের সম্পর্কটা বেড়ে ওঠে, ঠিক যেরকম সময়ের সাথে আমরা বড় হই সেরকম ভাবে। একসাথে বড় হওয়া, একে অপরের পাশে থাকা, একে অপরকে ভালো করে চেনা, ভালো মন্দ প্রত্যেক সম্পর্কেই হয়, সেটাও পরিপক্ক আচরণের সাথে মিলেমিশে আমরা আমাদের জীবনের 8টা বছর পার করি। ভালোবাসা, খুনসুটি, রাগ, অভিমান, দুঃখ, কষ্ট, আদর, প্রেম ও আরো অনেক কিছু দিয়ে খুব মধুর সময় কাটে আমাদের। কিন্তু কিন্তু বিধাতার হয়তো কোনো অন্য পরিকল্পনা ছিল আমাদের জন্য। নভেম্বর মাসের 27 তারিখ আমাদের সম্পর্কটা শুরু হয়েছিল, আর সেই আনন্দে আমাদের 8ম বর্ষপূর্তিতে আমাদের বিয়ের দিন ছিল। দুই পরিবার খুব খুশি ছিল, আর কেনই বা হবে না, যে ছেলেটা 8 বছর ধরে তাদের একমাত্র মেয়ের পাশে হাত ধরে হেঁটেছে, আগলে রেখেছে, সম্মান দিয়ে ভালোবেসেছে, সেই ছেলেটা সারা জীবন তাকে আগলে রাখতে পারবে ও তাদের মেয়েকে সুখী রাখতে পারবে। অন্যদিকে যে বাচ্চা মেয়েটা 8 বছর ধরে এক বাচ্চা সুলভ সৃজনশীল মানুষের পাশে দাঁড়িয়ে তাকে প্রত্যেক পদক্ষেপে আগলে রেখে সমর্থন করেছে ঠিক আর ভুলের, সেই মেয়েটাও পারবে তাদের নতুন সংসারটাকে গুছিয়ে রাখতে। মোট কথায় তারা একে অপরকে একসাথে সারা জীবন ভালোবাসার সাথে আগলে রাখতে পারবে, কারণ তারা দুজনেই প্রতিষ্ঠিত নিজেদের জীবনে এবং নিজেদের মধ্যেও। খুব খুশি ছিলাম জানেন, সকাল থেকে তড়িঘড়ি তোড়জোড়, গায়ে হলুদের উৎফুল্ল হাসি সবার মুখে,
তারপর সন্ধেবেলায় বিয়ের মণ্ডপে যখন তাকে সেই লাল বেনারসি শাড়ি, হাতে শাখা পলা, সাথে গাছকুটো, গলায় সোনার অলংকার, মাথায় সোনার মুকুট আর কপালে সুন্দর করে চন্দন দিয়ে আলপনা আঁকাতে দেখি, তার মায়াবী চোখ দুটোর দিকে তারপর যখন তাকাই, আমি আবার প্রেমে পড়ে যাই। ঠিক যেমন 8 বছর আগে প্রথম দেখাতে তার প্রেমে পড়েছিলাম, কারণ এই তো সেই মেয়েটা যাকে আমি আমার অর্ধাঙ্গিনী রূপে আমার করে চেয়েছি। ছাড়না তলায় পিড়িতে বসে 7 পাক খেয়ে যখন আমার সামনে এসে দাঁড়ায়, কি অপূর্ব লাগছিল তাকে দেখতে। পানপাতাটা সরিয়ে যখন সে আমার দিকে তাকায় আর সে মিষ্টি হাসিটা হাসে, আমার মনটা পুজোয় ভাষার নাচের মতো নেচে উঠেছিল। কিন্তু তারপর তারপর সে মায়াবী চোখ আর খুলে নেই। একবারের জন্য তার ভালোবাসার মানুষটার দিকে ফিরে তাকায়নি, কারণ সেই বিয়ের পিঁড়িতে সে হঠাৎ জ্ঞান হারায় সেদিন। হসপিটালে ভর্তি করা হয় কোনো বিলম্ব না করে, এবং তার ব্রেন টিউমার ধরা পড়ে দুর্ভাগ্যবশত। আর অপারেশন করা ছাড়া কোনো উপায় ছিল না। তারপর আমার ভালোবাসার পাত্রে আর কোনোদিনও ঘুম থেকে ওঠেনি। সে তার বাবা মার গোল ফাঁকা করে আমার হৃদয়টাকে সাথে নিয়ে হারিয়ে গেছে ঘুমের দেশে। চিরজীবনের মতো আজ 1 বছর পেরিয়ে গেছে সে আমাদের সকলকে ছেড়ে চলে গেছে। মন খারাপ করলেও এটাই বাস্তব, সে আর ফিরে আসবে না আমাদের কাছে। আমি তাকে ভালোবেসেছিলাম, তাকে এখনো ভালোবাসি আর তাকেই ভালোবাসব। আমার বাকি জীবনটা আমি তার ভালোবাসাকে স্মরণ করেই কাটাবো। আপনাদের জীবনেও প্রেম এসেছে, ভালোবেসেছেন আপনারাও কাউকে, ভালোবাসায় কি আপনারাও ব্যর্থ হয়েছেন, নাকি আপনাদের ভালোবাসার মানুষ আপনাদের কাছেই আছে? যদি থাকে তাহলে অবশ্যই তাকে আগলে রাখবেন, আর যারা তাদের ভালোবাসার মানুষকে হারিয়েছেন তাদের জন্য এই গানটা, কারণ প্রেম শতবার হলেও প্রকৃত ভালোবাসা জীবনে একবারই হয়। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে,
আমি বাইবো না মূর্খিয়া তোরে ঘাটে গো, যখন উড়বে না মোর পায়ের চিহ্ন বাটে, চুকিয়ে দেব বেচাকে না মিটিয়ে দেব গো, মিটিয়ে দেব লেনা দেনা বন্ধ হবে আনা গুনাই হাটে। তখন আমায় নাই বা মনে রাখলে, তারার পানে চেয়েছে নাই বা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন বাটে। যখন জমবে ধুলা তান পুরাটার তার গুলায়, কাঁটা লতা উঠবে ঘরের দ্বার গুলায়, আহা জমবে ধুলা তান পুরাটার তার গুলায়, ফুলের বাগান ঘন ঘাসের পড়বে শয্যা বনবাসের, শ্যাওলা এসে ঘিরবে দিঘির ধার গুলায়। তখন আমায় নাই বা মনে রাখলে, তারার পানে চেয়েছে নাই বা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন বাটে। তখন এমনি করে বাজবে বাঁশি নাটে, কাটবে দিন কাটবে, কাটবে গোদিন আজও যেমন দিন কাটে, আহা এমনি করে বাজবে বাঁশি নাটে, ঘাটে ঘাটে খেয়ার তরে এমনি এমনি সেদিন উঠবে ভরে, চড়বে গরু খেলবে রাখালুই মাঠে। তখন আমায় নাই বা মনে রাখলে, তারার পানে চেয়েছে নাই বা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন বাটে। তখন কে বলে গো সেই প্রভাতে নেই আমি, সকল খেলায় সকল খেলায় করবে খেলায় আমি, আহা কে বলে গো সেই প্রভাতে নেই আমি, নতুন নামে ডাকবে মোরে বাঁধবে বাঁধবে নতুন বাহু ডোরে, আসব যাব চিরদিনের সে আমি। তখন আমায় নাই বা মনে রাখলে, তারার পানে চেয়েছে নাই বা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন বাটে, পড়বে না মোর পায়ের চিহ্ন বাটে।